ময়মনসিংহে ধীরে কমছে বন্যার পানি, দেখা যাচ্ছে ক্ষয়ক্ষতিও। খাদ্য ও সুপেয় পানি সংকট রয়েছে সেখানে। বিস্তারিত জানাতে ময়মনসিংহ থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী ইলিয়াস আহমেদ। ইলিয়াস, বন্যার বর্তমান পরিস্থিতি আপনি কি দেখছেন? খাদ্য ও সুপেয় পানির সংকট সেখানে কমেছে কিনা, কেমন দেখছেন সেখানকার সার্বিক পরিস্থিতি? বন্যার পানি ধীরগতিতে কমার কারণে মানুষের যে ভোগান্তি সেটি কিন্তু একেবারেই বেড়েই চলেছে এবং মানুষ কিন্তু তাদের যে ঘরবাড়িতে এখনো পর্যন্ত উঠতে পারেনি এবং তারা বলছেন যে পানি কমতে হয়তো আরো 4 থেকে 5 দিন সময় লাগবে। এই সময়টুকু কিন্তু তাদের খুব একটা ভোগান্তির মধ্যেই পোহাতে হবে, সেই বিষয়টি বলছিলেন। আমি এখন রয়েছি ফুলপুর উপজেলার রূপসী ইউনিয়নে রয়েছে। আপনার মাধ্যমে একটু দেখাতে চাই, এখানে এখনো পর্যন্ত কিন্তু পানি জমে আছে, অর্থাৎ রূপসী ইউনিয়ন পরিবার ও স্বাস্থ্য কেন্দ্র একটি রয়েছে, এটির মধ্যে এখনো পর্যন্ত হাঁটু পানি এবং স্থানীয় বাসিন্দারা বলছেন এই স্বাস্থ্য কমপ্লেক্সটি যদি অন্তত বিকল্প পদ্ধতিতে চালু রাখা হতো তাহলে এখানকার মানুষ যেভাবে পানিবাহিত রোগে আক্রান্ত হচ্ছে অন্তত সেই ওষুধটুকু কিন্তু এখান থেকে পেত, সেই বিষয়টি বলছিলেন। অর্থাৎ রূপসী সরকারি প্রাথমিক বিদ্যালয়টিকে কিন্তু আশ্রয় কেন্দ্র হিসেবে গড়ে তোলা হয়েছে। এই আশ্রয় কেন্দ্রে কিন্তু এখন পর্যন্ত 30 জন মানুষের বসবাস। আমরা একজন সকিনা বেগম নামে এক বৃদ্ধার সঙ্গে কথা বলেছিলাম, তিনি বলছেন যে গত 8 দিনে কিন্তু 3 বেলা ভাত খেয়েছেন, বাকিটুকু কিন্তু চিরামুড়ি খেয়ে তার দিনাতি পাত করতে হচ্ছে। অর্থাৎ এখানকার 30 জনেরই একই অবস্থা। অর্থাৎ তারা বলছেন যে সরকারের কোনো ধরনের সহযোগিতা অর্থাৎ ভাত এবং অন্য ভাত খিচুড়ি অন্য কিছু কিন্তু তারা না পেলেও শুকনো মুড়ি এবং চিরা কিন্তু তারা পাচ্ছেন, সেই বিষয়টি তারা আক্ষেপ করে বলছিলেন এবং তারা বলছেন যে সরকারের সহযোগিতা কিন্তু এখানে খুব বেশি প্রয়োজন। এবং এর পাশেই কিন্তু আশ্রয়ণ প্রকল্পের 5টি ঘর রয়েছে, এখানকার আশ্রয়ণ প্রকল্পের ঘরেও কিন্তু কোমর পর্যন্ত এখনো পানি এবং সেই আশ্রয়ণ প্রকল্পের বাসিন্দারা কিন্তু এই আশ্রয় কেন্দ্রে তাদের ঠাঁই হয়েছে এবং তারা সরকারের সহযোগিতা কিন্তু চেয়েছেন। আমরা স্থানীয় একজনের সঙ্গে একটু যুক্ত হতে চাই, জানতে চাই এখানকার মানুষের ভোগান্তি এখন আসলে কোন পর্যায়ে আছে। এইখানের মানুষের ভোগান্তি পর্যাপ্ত, যা হচ্ছে অসহনীয়, যা বলা যাচ্ছে না। কারণ এখানের মানুষ, আমাদের পাশে একটা আশ্রম আছে, সেখানের মানুষ যা দেখেন যে তারা তো আশ্রম পেয়েছে সরকারি অবস্থায়, এবং কি আমাদের যে এইখানে সরকারি অবস্থায় তারা আশ্রম পেয়েছে, তাদের তো মানে কোনো কিছু নেই, তারা তো অসহায়। কিন্তু তারা যে এখন খেয়ে দুই মুঠো খেয়ে বাঁচবে সে অবস্থাও নেই। আর আমাদের যে পিছনে একটা হাসপাতাল রয়েছে, এই হাসপাতালে কোনো পাচ্ছি না এবং কি আগেও কোনো চিকিৎসা নেই। আমাদের এখানে আগেও কোনো চিকিৎসা নেই, হয়তো মাসে 2-1 দিন মানুষ গেলে বলে যে ওষুধ আছে, 2-1 দিন থাকে মাসে, তাও মানে সাপ্তাহিক না, মাসে 2-1 দিন থাকে আর বাকি কোনো সময় থাকে না। যদি যাওয়া যায় বলে যে ওষুধ নাই। বলছিলেন যে আসলে সাধারণ মানুষের নিদারুণ কষ্টের কথা কিন্তু স্থানীয়রা বলছিলেন এবং তারা বলছেন যে সরকারের পর্যাপ্ত সহযোগিতা এই এলাকায় কিন্তু এখনো পর্যন্ত পৌঁছেনি এবং আমরা এই বিষয়টি নিয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছিলাম, তারা বলছেন যে সরকারের সহযোগিতা এই এলাকায় পৌঁছানোর ব্যবস্থা করছেন। এই ছিল আমার কাছে ময়মনসিংহের বন্যা পরিস্থিতি নিয়ে সর্বশেষ। ইলিয়াস, আপনাকে ধন্যবাদ।